বহুকাল আগে কেউ একজন মেয়েটির কানে কানে বলেছিল, ভালোবাসি। তারপর সময়ের হাত ধরে কেটে গেছে কত কাল, কতদিন। রঙিন বর্ণালী জীবনের রং মুছে গল্পগুলো সাদা কালো হয়েছে সেই কবে। তবুও আর কোনোদিন শোনা হয়নি ভালোবাসি। মেয়েটির বুক জুড়ে এখন এক সমুদ্র কষ্টের বসবাস। মুখে অনাদরের ছাপ, চোখে বেদনার নীল ক্ষত। ফের একটিবার ভালোবাসি শোনার তীব্র অপেক্ষায় শত সহস্র বছর ধরে অপেক্ষারত সে। নষ্ট ঘড়ির কাঁটার মতো থেমে যাওয়া শ্বাস আর শরীর জুড়ে কর্কট রোগ নিয়ে মুমূর্ষু হয়ে বেঁচে আছে হাতে নিয়ে লাইফলাইন। অথচ এমনটা কিন্তু কথা ছিল না। তারও ছিল গতিশীল নদীর মতো বয়ে চলা জীবন, সদ্য ফোটা নাইট কুইনের মতো অপার সৌন্দর্য, নীলগিরি পাহাড়ের মতো সবুজ মন। তারও ছিল অধর ছুঁয়ে পড়া হাসি, মুখে শুভ্র মেঘের স্নিগ্ধতা, ফাল্গুনের দুপুরের মতো রৌদ্রোজ্জ্বল দিন। তারও ছিল শরৎচন্দ্রের পার্বতীর মতো দুচোখ ভরা স্বপ্ন, ইষ্টিকুটুমের মতো ঘর বাঁধার স্বাদ, উষ্ণ আদরের তেষ্টা। স্বর্গ থেকে প্রেম এসে স্বর্গেই ফিরে গেল অতঃপর। নিঃসঙ্গতা এখন তাকে কুকড়ে কুকড়ে খায়। বুকে বাজে বিরহের জল তরঙ্গ, স্বপ্নের মৃত্যু ঘটে। অপেক্ষারা খুবলে খায় তার আকাশের নীল। সুখ পাখি উড়ে যায় দিক শূন্য পর। মেয়েটি এখন অগোছালো অনিয়মে জর্জরিত দগ্ধ লাশ, অপ্রেমের কাঁটাতারে বিধ্বস্ততার রেশমি রুমালের মতো কোমল হৃদয়। ইদানিং দক্ষিণের বাতাসে ভেসে আসা আগরবাতির ঘ্রাণ মেয়েটিকে বড্ড অস্থির করে তোলে। ইদানিং মেয়েটির চোখে ভাসে নতুন কবর, শ্মশানের ছাই, গঙ্গার জলে ডোবা ভাসা কলসি। ইদানিং ব্যর্থতার গ্লানি ভেঙে চুরে চুরমার করে দেয় মেয়েটির অনুভূতির চকচকে আয়না। জীবনের সর্বশেষ স্টেশনে পৌঁছেও আরো একবার ভালোবাসি শুনবে বলে মেয়েটির নিষ্প্রাণ দৃষ্টি আজও বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে দিগ হতে দিগন্তে। কলমে মুসলিমা খালেকা মেঘলা, কণ্ঠে সংঘমিত্রা।